প্রথম প্রেমের পরে তোমরা দ্বিতীয়বার কিভাবে প্রেমে পড়ো? যদি প্রেমিকই হতে চাও তবে নিজের মনকে আগে স্থির করো। জীবন ঘিরে প্রেম একবারই আসে, যাকে না পেলেও মানুষ আমৃত্যু অব্দি ভালোবাসে। তবে তোমাদের এই নগরীতে প্রেম দূষিত, প্রেম অধ্যায়টা ধ্বংস হয়ে গেছে। সকলে কেবল প্রেমের নাম করে শরীর ছোঁয়ার সুযোগ খোঁজে। প্রেম বিষয়টাকে চাইলেই সুন্দর করা যায়, মায়াবতীদের মায়া আটকালে বিচ্ছেদেও সুখ পাওয়া যায়। গভীর রাতে এক হাতে জ্বলন্ত সিগারেট, আর এক হাতে মায়াবতীর ছবি, সাথে হৃদয় পোড়ানোর যন্ত্রণা। বিষয়গুলো চরম সুখে, মন্দ না। প্রেমিক হিসেবে এই আমাকেই দেখো, একবার ঠকে গিয়ে দ্বিতীয়বার আর কাউকে ভালোবাসার সাহস হয়নি। আমি জোর গলায় বলতে পারি, আমি আমার মায়াবতীর জায়গা আজ অব্দি অন্য কাউকে দিই। যদি তুমিও সত্যিকারের প্রেমিক হতে চাও তবে মায়াবতীকে না পেয়েও আমৃত্যু অব্দি ভালোবেসে যাও।